সালে সলিল চৌধুরী যোগ দেন ভারতীয় গণনাট্য সংঘ বা IPTO-তে। শুরু করেন গণসঙ্গীত লেখা ও সুর সংযোজনা। তার সে সুর ছড়িয়ে পড়ে শহর থেকে শহরতলি, গ্রাম থেকে গ্রামান্তরে। তিনি সুরারোপণ করেন কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা বেশ কিছু কবিতায়। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য বাংলা সাহিত্যের প্রগতিশীল চেতনার অন্যতম শ্রেষ্ঠ স্বাক্ষর। সাম্যবাদী আদর্শ ও ক্ষুরাধার কলম এর জোরে এই ক্ষণজন্মা কবি আলোড়ন তুলেছিলেন পরাধীন ভারতীয়দের মনে, কুঠারাঘাত করেছিলেন তাদের জনতায়। তার আগুনের কবিতা সলিল চৌধুরীর সুরে রূপ পেয়েছিল আগুনের গানে, পৌঁছে গিয়েছিল মানুষের কণ্ঠে কণ্ঠে। পরাধীনতার জ্বালা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা, দুর্ভিক্ষ, কালোবাজারি, মেহনতি মানুষের বঞ্চনা আর প্রতিবাদকে আমরা খুঁজে পাই সুকান্তের প্রতিটি কবিতার ছত্রে ছত্রে। কবিতা আর গানে যখন মানুষের হাতে হাত রেখে তখনই জন্ম নেয় আন্দোলন। পরবর্তী নিবেদন সুকান্তের কবিতা বোধন, আর সলিল চৌধুরীর সুরে সুকান্তের কবিতা অনুভব। হে মহামানব, একবার এসো ফিরে, শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে। এখানে মৃত্যু হানা দেয় বারবার, লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার। এই যে আকাশ, দিগন্ত, মাঠ, স্বপ্নে সবুজ মাটি, নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাঁটি। কোথাও নেই গোপার, মারি ও মরক মন্বন্তর, ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল। এখানে জন্ম দুঃখ কেটেছে সর্বনাশের খাল। ভাঙা ঘর, ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো। হে মহামানব, এখানে শুকনো পাতায় আগুন জ্বালো। ব্যাহত জীবন যাত্রা, চুপি চুপি কান্না বও বুকে। হে নীল বিহারী সঙ্গী, আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার। পায়ে পায়ে বাধা খেলে তবু আজ বিস্ময় আমার। ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস, তাদের করেছ ক্ষমা, ডেকেছ নিজের সর্বনাশ। তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত পক্ষতে জমায়, তাদের দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায়। লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারে তুমি যে পেতেছ হাত, আজ মাথা ঠুকে বাড়ি বাড়ি অভিশাপ দাও যদি, বারংবার হবে তা নিষ্ফল। তোমার অন্যায় যে লোম, এ অন্যায় হয়েছে প্রবল। তুমি তো প্রহর কোন, তারা মুদ্রা গণে কোটি কোটি, তাদের ভান্ডার পূর্ণ। শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে। হাত ছানি দিয়ে কাছে ডাকে, উজ্জ্বতি তোমার চোখে, তুমি ঘুরে ফেরো দূর বিপাকে। পৃথিবী উদাস, ষোলভে দুনিয়াদার, সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড়। দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড়, সামনে পিছনে কোথাও পাবে না পার। কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার? এই মুহূর্তে জবাব দেবে কি তার? লক্ষ লক্ষ প্রাণীর দাম অনেক দিয়েছি, উজাড় গ্রাম শুধু আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চান। কৃপণ পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র। লোলুপ রসনা মেলা পৃথিবীতে, বাড়াও ও হাত তাকে ছিঁড়ে নিতে। লোভের মাথায় পদাঘাত হানো,
রক্তের ভাগীরথী আনো। দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর মেল চোখ আজ ভাঙো সে ফাঁদ, হাঁকো দিকে দিকে সিংহরাজ। তোমার ফসল, তোমার মাটি, তাদের জীবন ও মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখন কাঁপবে আশঙ্কাতে। স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শুনতা কি? এখনো কি তুমি আমি স্বতন্ত্র? করো আবৃত্তি, হাঁকো সে মন্ত্র। শোন রে মালিক, শোন রে মজুদ্দার, তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হার, হিসাব কি দিবি তার? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারার শ্মশানে তোদের চিতা আমি তুলবই। বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ। আমি যাই তারি দিনপঞ্জিকা লিখে, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। স্বপ্ন চূড়ার থেকে নেমে এসো সব, শুনেছ শুনেছ উত্তম কলরব শুনেছ। স্বপ্ন চূড়ার থেকে নেমে এসো সব, শুনেছ শুনেছ উত্তম কলরব শুনেছ। নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট, লিখেছে নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট। রক্তে রক্তে আঁকা প্রচ্ছদ পট, প্রত্যহ যারা ঘেরিত আর পদানত, দেখো আজ তারা সবে গিয়ে সমুদ্রত। তাদের দলের পিছনে আমিও আছি, তাদের দলের পিছনে আমিও আছি। তাদেরই মধ্যে আমিও যে মরি বাঁচি, তাই তো চলেছি দিনপঞ্জিকা লিখে। বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ। আমি যাই তারি দিনপঞ্জিকা লিখে, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ।